ভিউয়ার্স, ওয়েলকাম টু গ্রামীণ ডক্টর ইউটিউব চ্যানেল। আপনাকে স্বাগত জানাই। আমি ডক্টর সাবির আহমেদ আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি বিষয় নিয়ে। আজ আমি আলোচনা করব সাধারণ সর্দি, কাশি ও সামান্য জ্বর নিয়ে। তাহলে আমরা জেনে নেব সাধারণ সর্দি, জ্বর, কাশিটা কী। এটি শ্বাসযন্ত্রের পীড়া অর্থাৎ নাসিকা ঝিল্লি, গলবিল, ফুসফুস এই রোগের দ্বারা আক্রান্ত হয়ে যে তরল পদার্থ অর্থাৎ জলের মতো তরল পদার্থ সর্দিস্রাব নির্গত হতে থাকে এবং কাশি হয় এবং সামান্য জ্বর হয়, একই বলা হয় সাধারণ সর্দি, জ্বর, কাশি। তাহলে আমরা জেনে নেব কোন কোন ভাইরাসের জন্যে এগুলি হয়। প্রথমত বলা হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস, স্টেফিলোকক্কাস ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এই রোগের জন্য দায়ী। তাহলে কী কারণে এই সাধারণ সর্দি, জ্বর, কাশি হয়? প্রথমত বৃষ্টি জলে ভেজা, খালি শরীরে অর্থাৎ খালি গায়ে ঠান্ডা বাতাসে ঘোরা, ঠান্ডা লাগা, এগুলি হচ্ছে এ রোগের কারণ। সাথে পরিবেশে বসবাস করা ফলে এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসে আক্রান্ত হওয়ার ফলে এই সাধারণ সর্দি, কাশি হয়। তবে এই রোগের লক্ষণ সম্পর্কে কী কী লক্ষণ বা সিমটম লক্ষ্য করা যায়? প্রথমত গা হাত পা ম্যাজম্যাজ করে, মাথা যন্ত্রণা করে, মাথা কামড়ায়, গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা করে, সামান্য জ্বর হয় এবং পরবর্তীকালে জ্বর 102 ডিগ্রি থেকে 104 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায়। তাহলে পরবর্তীকালে কাশির সৃষ্টি হয় এবং শ্লেষা নির্গত হয়। তাহলে প্রথমত আমরা এর চিকিৎসা সম্পর্কে আলোচনা করছি। মাথা যন্ত্রণা, সর্দি, ঝরা, জ্বর, এক্ষেত্রে ট্যাবলেট লেমোনেড গোল্ড এটি একটি করে দিনে 2 বার খাওয়ার পরে খেতে হবে। তার সাথে খেতে হবে ক্যাপসুল ওয়াইমক্স 500, এটি একটি করে দিনে 2 বার খাওয়ার পরে খেতে হবে। এটি 7 দিন চালিয়ে যেতে হবে। এর সাথে কাশি বন্ধের জন্যে একটি সিরাপ দিতে হবে, সেটি হচ্ছে জেডেক্স। এটি 10 ml করে দিনে 2 থেকে 3 বার খাবে, খাওয়ার পরে খেতে হবে। এরপরেও যদি এই সর্দি, কাশি না ভালো হয় তাহলে TCDC/SR চেক করতে হবে এবং এই রিপোর্টের ভিত্তিতে ওষুধ খেতে হবে। আর এই নাক যদি বুজে থাকে তাহলে সেক্ষেত্রে ন্যাজাল ড্রপ এই 2 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার দিতে হবে। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দেবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, আর এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করবেন। সকলকে আমি ধন্যবাদ জানাই। আর এই ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা কিনে খাবেন।